হ্যালো গাইস, আজকে তোমাদের মাঝে আবার একটি নতুন গেম নিয়ে আসলাম, বাইক গেম। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে ফুল স্কিপ করো গাইস, আজকে ফুল স্কিপ হবে। দেখেন টান 122-23 উঠে গেছে। ওরে ভাই সাপ, এত জোরে টান! ও ভাই সাপ, আমি তো মনে মরে যাব। ও আপনার ভিডিওতে দেখতে থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দেন। ও গাইস, আমি কিন্তু লাগিয়ে দিছি গাছের উপরে। আমার মনে হয় অর্ধেক জীবন শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর এইরকম গেমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। যদি এই গেমটা তোমাদের খেলতে মনে চায় তাহলে কমেন্ট করবা যে ভাই আমি গেমটা খেলতে চাই। আর তোমরা কি গেম খেলতে চাও সেই গেমটার নাম আমার খেলা দেখতে চাও, তাহলে সেই গেমটা নামটা কমেন্ট বক্সে লিখে দিব। এইসব আমি লাগাই দিলাম। তো এই গেমটা খেলা ভালো হইতেছে না কেন? প্লিজ ফ্রেন্ডস, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, ভিডিওতে একটা লাইক দিবা। লাগাই দিলাম। আমার গাড়ি মনে হয় কিছুক্ষণ পর শেষ হয়ে যাবে। ও আমার এখানে একটি অ্যাড আসছে, অ্যাডটা কেটে তোমাদের দেখাইতেছি। তো ফাইনালি অ্যাডটা কেটে গেছে। তো এখন এটিগুলো ভাই পরে যাবো ডাইনে কাটাও, আবার যাও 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 ভাই, আগে যাও। এই ডাইনে দাও, ডাইনে, আর ডাইনে যাও, ডাইনে একটু জোরে টান দাও। ভাই সেই টান হয়েছে, সেই এসকেপ এখান থেকে শুরু হবে। এখান থেকে হলে এসকেপ শুরু। এসকেপ দেখো। ও ভাই সাহেব, এসকেপ দেখেন। ভাই পড়ে যাইতে মানে এখনই গাইস। তোমার গাইস গাড়িটা বাস্ট হয়ে গেছে। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক করো। তো আজকের ভিডিও এখানেই শেষ।